জাড়ের লেগে ঘুরে ঘুরে ফিতে এ আয় আনবক্সিং ভাত খেয়ে এলে উঠি পাড়া দুটা এই ভরে দেও কি এই যে হ্যাঁ ভরটাতে ভরো ভরটাতে ভরে দেখো আগে ভর না রে হ্যাঁ খাবি বিস্কাস খাবি 3 কেজি 960 টাকা খাবি 3 কেজি এই যে এই যে দেখি খাপের সঙ্গে মিলা দেখি তোর সঙ্গে ছবি মিলে কিনা হ্যাঁ মিলাবি না হ্যাঁ